হ্যালো ফ্রেন্ডস, আমি শুভজিৎ আর এই ভিডিওটায় আমি অ্যাপেল এয়ারপডস আর বোয়া মাইকের রিভিউ করে দেখাবো দুটোর মধ্যে সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে সে ব্যাপারটা নিয়ে ভিডিওটা বানালাম। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। আর আমি দুটোরই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের যদি কিনতে ইচ্ছা হয় ডেসক্রিপশন থেকে কিনে নেবেন। এখন আপনারা যে আওয়াজটা শুনতে পাচ্ছেন ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে, সেটা আমি ভিডিও রেকর্ড করছি, দেখতে পাচ্ছেন এখানে বোয়া মাইকের সাহায্যে আমি কিন্তু রেকর্ড করছি, বোয়া বাই M1 মাইকের সাহায্যে। তাহলে আপনাদের এই দুটোর মধ্যে কোনটা সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। আর আমি এই বোয়া বাই M1 ল্যাভেলিয়ার মাইক্রোফোনের লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের যদি কিনতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু কিনে নিতে পারবেন। তাহলে এখন যে ভয়েস কোয়ালিটি আমরা শুনতে পাচ্ছেন, যে ভিডিওতে আমি যে কথা বলছি এখন, সেটা কিন্তু ডাইরেক্টলি এই ল্যাভেলিয়ার মাইক্রোফোনের সাহায্যে আপনারা শুনতে পাচ্ছেন। তাহলে এই সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন, এবং দুটোর মধ্যে আপনার কোনটা বেশি সুন্দর লেগেছে সাউন্ড কোয়ালিটি সেটাও কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর এখন আপনারা যে ভয়েস কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু অ্যাপেল এয়ারপডের মাধ্যমে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি এটা মুখের কাছে রেখেছি। তাহলে এই অ্যাপেল এয়ারপডের সাউন্ড কেমন আপনাদের লাগছে, অ্যাপেল এয়ারপডের কেমন সাউন্ড কোয়ালিটি অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। এখন আপনারা ভয়েসটা শুনতে পাচ্ছেন আমার ডাইরেক্টলি এই আইফোনের যে এয়ারপড আছে, অ্যাপেল এয়ারপড, সেটার সাহায্যে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তাহলে দেখতে পাচ্ছেন এর সাউন্ড কোয়ালিটি কেমন। এর আগে আমি যে রেকর্ডটা করলাম সেটা কিন্তু আমি যে বোয়া মাইক আছে তার সাহায্যে আমি কিন্তু রেকর্ডটা করেছিলাম। এবার আমি যে রেকর্ডটা করছি সেটা অ্যাপেল এয়ারপডের মাধ্যমে করছি। তাহলে এর সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। এই অ্যাপেল এয়ারপডের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের যদি কিনতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশনে আপনারা বাইং লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে এই অ্যাপেল এয়ারপডের সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। আমি এটা মুখের পাশে রেখে এখন কথা বলছি, এবার আমি মুখ থেকে কিছুটা দূরে রাখছি। এখন কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, যে অ্যাপেল এয়ারপডের সাউন্ড কোয়ালিটি মুখ থেকে যখন আমি একটু দূরে রাখছি তখন কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।